वेलकम टू द यूट्यूब चैनल अफ ट्यूटोरियल द स्टाडी सेंटर। आज के विषय हे गणित नवम श्रेणी स्थानांक ज्यामिति त्रिभुजाकृति क्षेत्र क्षेत्रफल चैप्टर नहीं आज के आलोचना करब। एखे हमें एक्स अक्ष और वाई अक्ष देखते और एक्स अक्ष वाई अक्ष जो मिलित होता मूलबिंदु मैं ओ दिए डिनोट कर मध्य एक त्रिभुज देखते ए बी सी ए बी सी त्रिभुज क्षेत्रफल जेटा आमरा लाइन दिए जे एरिया चिन्हित करेछि ओई एरियार क्षेत्रफल आमादेर बार करते हबे। तो आमादेर ए बिंदु स्थानांक एखाने देया रयेछे एक्स वन वाई वन, बी बिंदु स्थानांक एक्स टू वाई टू और सी बिंदु स्थानांक देया आछे एक्स थ्री वाई थ्री। तो जदि आमि एई त्रिभुजटा माने त्रिभुज ए बी सी एर क्षेत्रफल बार करते चाई ताहले आमार सूत्रटा होच्छे हाफ इंटू एक्स वन इंटू वाई टू माइनस वाई थ्री प्लस एक्स टू इंटू वाई थ्री माइनस वाई वन प्लस एक्स थ्री इंटू वाई वन माइनस वाई टू वर्ग एकक। ये हे त्रिभुज क्षेत्रफल बार करार सूत्र। तो ये त्रिभुजार क्षेत्रफल बार करारे चैप्टर आकटा जिन रही है भर केंद्र। त्रिभुजर भर केंद्र का एक जिने को त्रिभुजे जो मध्यमागुलो के चिंता करी से मध्यमा तीनटे जदि जे पॉइंटे मिले से ही पॉइंट के त्रिभुजर भर केंद्र बला है। मैंने एक क्षेत्र ए बी सी त्रिभुजर भर केंद्र हे जी जी दिए भर केंद्र के डिनोट करी। तो त्रिभुज भर केंद्र बार कर स्थानांकटा भर केंद्र जो स्थानांक से हे एक्स वन प्लस एक्स टू प्लस एक्स थ्री बाई थ्री वाई वन प्लस वाई टू प्लस वाई थ्री बाई थ्री। ठीक है, तो ये हमारा चैप्टारे त्रिभुज क्षेत्रफल क्यों निर्णय करते हैं भर केंद्र क्यों निर्णय करते हैं से ही दोटो जिनिस निये आलोचना करब। कोषे थेके कुड़ीर एकेर दागे तीनेर अंकटा दिए आमरा शुरू करब। तो एखाने तीनटे बिंदु आमाके दिए दिए जेटा प्रथम बिंदु देया आछे एक कमा दुई, आमि ए बिंदु धरे निएछि एक कमा दुई। एरपरे होच्छे बी बिंदु तीन कमा शून्य और सी बिंदुटा दिएछे मूलबिंदु। मूलबिंदु स्थानांक आमरा जानी शून्य कमा शून्य है सेई जन्य आमरा ओखाने शून्य कमा शून्य लिखे दिएछि। तो आमादेर तीनटे बिंदु आमरा जदि आमादेर सूत्र अनुयायी लिखते चाई ताहले देखब प्रथमे आमादेर रयेछे एक्स वन वाई वन एक्स टू वाई टू एक्स थ्री वाई थ्री। এবারে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল বার করার যে সূত্র সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, সেই সূত্রে মানগুলো বসিয়ে দিয়েছি যে হাফ দিয়ে গুণ করে প্রথমে এক্স ওয়ান ইন্টু ওয়াই টু মাইনাস ওয়াই থ্রি প্লাস এক্স টু ইন্টু ওয়াই থ্রি মাইনাস ওয়াই ওয়ান প্লাস এক্স থ্রি ইন্টু ওয়াই ওয়ান মাইনাস वाई टू। और जेहेतु क्षेत्रफल निर्णय करछि पाशे आमरा वर्ग एकक लिखे दिएछि। एबारे क्यालकुलेशन करे देखते पेलाम जे एखाने जिरो थ्री इंटू टू माइनस टू छिलो माइनस सिक्स आबार जिरो। दुपाशे आमरा मड साइन दिएछि, एखाने जे दुटो चिह्न आछे एटाके मड साइन बला हय। मड साइनेर काज हच्छे जदि एर मध्ये कोनो माइनस भ्यालू आसे सेई माइनस भ्यालूटा आमरा मडटाके तुले दिले पजिटिव हिसेबे लिखते पारबो। सेई नियम अनुयायी एखाने हाफ इंटू सिक्स एसेछे एबं दुई दिए जदि आमरा छय के काटाकुटी करी से क्षेत्रे देखते पाबो तीन हय। तो आमादेर उत्तरटा बेरोलो तीन वर्ग एकक। अच्छा, एबार आमरा त्रिभुजेर जदि बा जे कोनो तीनटी बिंदु किभाबे समरेखा हय बा कोन शर्ते समरेखा हय सेटा देखबो। एखाने तीनटे बिंदु देया आछे ए बी और सी, तीनटेरी स्थानांक पाशे देया रयेछे। एकटा होच्छे एक्स वन वाई वन माने ए बिंदु स्थानांक एक्स वन वाई वन, बी बिंदु स्थानांक पाशे रयेछे एक्स टू वाई टू एबं सी बिंदु स्थानांक रयेछे एक्स थ्री वाई थ्री। एबं बिंदु त्रय बा तीनटी बिंदु समरेखा हওয়ার शर्त, बिंदु त्रय बोलते आमरा तीनटी बिंदुके बोझाई, समरेखा हওয়ার शर्त होच्छे एक्स वन इंटू वाई टू माइनस वाई थ्री प्लस एक्स टू इंटू वाई थ्री माइनस वाई वन प्लस एक्स थ्री इंटू वाई वन माइनस वाई टू इक्वल्स टू शून्य हबे बा जिरो हबे। अर्थात আমাদের যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা ছিল সেখান থেকে আমরা হাফের ভ্যালুটা যেটা হাফ দিয়ে গুণ ছিল বাইরে সেইটাকে বাদ দিই তাহলে আমরা এই সমরেখা হওয়ার শর্তটা পেয়ে যাব। এবার আমাদের দুইয়ের দাগে যে অঙ্কটা আছে সেখানে তিনটে বিন্দু দিয়ে দিয়েছে যেটা থ্রি মাইনাস টু মাইনাস ফাইভ ফোর এবং মাইনাস ওয়ান এবং ওয়ান। এই বিন্দু তিনটে সমরেখা দেখাতে গেলে আমাকে ওই যে সূত্রটা আমরা দেখলাম এই সূত্রটা আমরা লিখে দিলাম থ্রি যার ভ্যালুটা হচ্ছে এক্স ওয়ান इंटू फोर माइनस वन मान वाई टू माइनस वाई थ्री प्लस एक्स टू इंटू वन आर मान ये वाई थ्री माइनस वाई वन
প্লাস এক্স থ্রি ইন্টু ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু। এবারে ফার্স্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি থ্রি ইন্টু ফোর মাইনাস ওয়ান করলে থ্রি হয়, তো থ্রি ইন্টু থ্রি, প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস এটা মাইনাস হয়ে যাবে মাইনাস ফাইভ, এবং এই ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ওয়ান মাইনাস অফ মাইনাস টু, এই মাইনাসে মাইনাসে এটা আবার প্লাস হয়ে যাবে, এখানে ওয়ান প্লাস টু এলো, এরপর একটা মাইনাস প্লাসে আবার মাইনাস হয়ে গেছে, এবং এই মাইনাস টু আর মাইনাস ফোর দুটো যদি আমরা যোগ করি তাহলে চিহ্নটা আমাদের মাইনাস হয়, এবং চার আর দুই যোগ করলে ছয় হয়। এরপরে থ্রি ইন্টু থ্রি নাইন, মাইনাস ফাইভ ইন্টু থ্রি, ফাইভ ইন্টু থ্রি ফিফটিন, তো মাইনাস ফিফটিন এখানে, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, ওয়ান ইন্টু সিক্স সিক্স। এবারে আমরা যদি এখানে দেখি নাইন আর সিক্স এই দুটো যদি আমরা অ্যাড করি, তো নাইন আর সিক্স অ্যাড করলে ফিফটিন হয়, যোগ করলে ফিফটিন হবে, সেই ফিফটিন থেকে ফিফটিন বিয়োগ করলে জিরো হবে। তো আমাদের সমরেখ হওয়ার শর্তই ছিল যে এই যে মানটা, এই সূত্রের মানটা শূন্য হবে, তো আমাদের এইখানে শূন্য বেরিয়ে গেছে। অতএব আমরা উত্তরে লিখে দেবো যে প্রদত্ত বিন্দুত্রয় সমরেখ। এবারে আমরা ছয় দাগের একের অঙ্কটা দেখব, যেখানে বলছে যে একটা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো অঙ্কেতে আমাদের চতুর্ভুজের চারটে বিন্দু দেওয়া আছে, সেই চারটে বিন্দু আমরা এখানে এঁকে নিয়েছি, প্রথমে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু, পরপর চারটে বিন্দু দেওয়া আছে, এক কমা এক, তিন কমা মাইনাস তিন কমা চার, পাঁচ কমা মাইনাস দুই এবং চার কমা মাইনাস সাত, এই চারটে বিন্দু দিয়ে দিয়েছে। তো আমরা কী করছি, প্রথমে এই এ বি সি ডি চতুর্ভুজটাকে দুটো ত্রিভুজে ভাগ করে নিচ্ছি, বি ডি সরলরেখাটা আমরা এখানে যোগ করে দিচ্ছি, যার ফলে আমাদের দুটো ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, একটা হচ্ছে এ বি ডি এবং নিচে আসছে বি সি ডি। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র দিয়ে আমরা এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল আলাদা করে নির্ণয় করে নেব। সেরকম এ বি ডি যদি আমি ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে আমার এখানে প্রথমে এক্স ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে এ বিন্দুটা, বি বিন্দুটা হচ্ছে এক্স টু ওয়াই টু এবং সি বিন্দুটা হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। একইভাবে বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রে এক্স ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে আমার বি বিন্দু, সি বিন্দুটা হচ্ছে এক্স টু ওয়াই টু এবং ডি বিন্দুটা হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। এইবারে ত্রিভুজের সূত্র, ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী আমরা এখানে প্রথমে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছি, একইভাবে এর নিচে আমরা বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করেছি। এই দুটো ক্যালকুলেশন করার পর আমার এখানে প্রথম ত্রিভুজের ক্ষেত্রে এসছে মাইনাস টোয়েন্টি ফাইভ, যেটা মট চিহ্নের মধ্যে আমরা লিখেছি। তো আগের অঙ্ক তো আমি বলেছিলাম যে মট চিহ্ন থাকলে আমরা মাইনাসের ভ্যালুটা তুলে দেবো, তুলে সেটাকে প্লাস করে দেবো এবং মট চিহ্নটা বাদ চলে যাবে। সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে মাইনাস টোয়েন্টি ফাইভটাকে প্লাস টোয়েন্টি ফাইভ করে দিয়েছি এবং দুই দিয়ে লসাগু করার পর আমাদের এটা ফর্টি ওয়ান বাই টু এসছে, যেটাকে ভাগ করতে আমরা কুড়ি পূর্ণ একের দুই বর্গ একক উত্তর পেয়েছি। তাহলে ত্রিভুজের দুটো ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফলটা পেলাম, যার মান হচ্ছে কুড়ি পূর্ণ একের দুই বর্গ একক। এবার আমরা দেখব এগারো দাগের দুইয়ের অঙ্কটা, যেখানে তিনটে বিন্দু আমাকে বলে দিয়েছে, বলেছে এবার তিনটে বিন্দু দিয়ে যে ত্রিভুজটা গঠন করা যাবে সেই ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে। তো এখানে প্রদত্ত বিন্দু তিনটে হচ্ছে, আমি ধরে নিয়েছি এ সেভেন কমা মাইনাস ফাইভ, বি মাইনাস টু কমা ফাইভ এবং সি ফোর কমা সিক্স। তো প্রদত্ত বিন্দুত্রয় মানে বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় যে সূত্রটা আমরা প্রথমে করেছিলাম সেটা ছিল এক্স ওয়ান প্লাস এক্স টু প্লাস এক্স থ্রি বাই থ্রি আর ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু প্লাস ওয়াই থ্রি বাই থ্রি। সেই নিয়ম অনুযায়ী এখানে এক্স ওয়ান প্লাস এক্স টু প্লাস এক্স থ্রি বাই থ্রি এবং ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু প্লাস ওয়াই থ্রি বাই থ্রি মানটা বসিয়ে দিলাম। এবার ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা দেখব সেভেন প্লাস ফোর ইলেভেন, সেখান থেকে প্লাস মাইনাসে মাইনাস টু, তো নাইন, ইলেভেন মাইনাস টু নাইন, সেখান থেকে নাইনকে থ্রি দিয়ে ডিভাইড করলে থ্রি, এবং এদিকে মাইনাস ফাইভ প্লাস ফাইভটা কাটাকুটি হয়ে গেল, তো সিক্স বাই থ্রি, সিক্সকে থ্রি দিয়ে ডিভাইড করলে টু হয়। তো আমাদের ত্রিভুজটার ভরকেন্দ্রের স্থানাঙ্ক দাঁড়ালো থ্রি কমা টু। থাকলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও, এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটা ক্লিক করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাও।